गाइज दिस इज मौमिता वेलकम बैक टू माई चैनल उड़न चंडी। आजकल हो कोदाइकानाले डे थ्री और आजकल कोदाइकानाले साइट सीइंग ए बैरिए तो कोदाइकानाले आज के थकब ना आज के जस्ट साइट सीइंग आर मदुराई बैरिए जब तो कैकटा स्पट हमारे बाकी आखने जेमन धरो कुरिंजी टेम्पल डॉल्फिन नोज एक चार्च आछे तो एगुलो देखे आमरा एखान थेके बेरिये जाबो। तो आज के दिन इंटरेस्टिंग होते चले ब्लॉगटा स्किप ना करे देखते थाको और जरा एखोनो अब्दि आमार चैनल के सबसक्राइब करोनी प्लिज सबसक्राइब कर दिओ। गाइस लेट्स स्टार्ट आवर जार्नी। आज के फार्ष्ट स्पट हमें कुरिंजी अंडरवर्ल्ड टेम्पल और ये 1936 पिछने देखते एक फरासी महिला टेम्पलटा तैरी बंधुरा टेम्पले किन्तु टूरिस्टरा शुधुमात्र पुजो करार जन्य आसें ना एखाने एक्चुअली विख्यात कुरिंजी फुल फोटे चारपाशटा देखो 12 बछर पर फुलटा फोटे से देखार जो टूरिस्टरा आछे एटाओ होच्छे एकटा अन्यतम अट्रैक्शन एखाने आसार बाट आमादे लाग भालो ना तो एबारे आमरा देखते पाबो ना कुरिंजी फुल। तो बंधुरा भितरे जावा जाक भितरे फोटोग्राफी आलो कि ना आमी जानी ना ताई जोन्नो बाइरे थेके तोमादेरके आमी देखिए निच्छी। एछाड़ा मंदिरे साइडे तोमरा एकटा सुंदर व्यू पॉइंट पेये जाबे देखते पाच्छो सुंदर जैगा सुंदर हवा दीचे ये टाइम बिस्टी है ना हमें फेब्रुआर बट तुम्हारा जो डिसेम्बर नवेम्बर नागद आसो हल्का बिस्टी पे पो हमें कुरिंजी टेम्पल थे बैरिए जाक्सट स्पटर दिखे तो देखा हे तुम्हारे साथ नेक्स्ट स्पटे। नेक्स्ट स्पट हो डॉल्फिन नोज और एखान प्राय 1.5 किलोमीटर मत ट्रेक कर नीचे नामते हैं और एखे ब्रेकफास्ट करब एखन मैगी तो ट्रेकिंग करब तो बाबा रेडी तुम ये छोट बाच्चाटा के लिए ट्रेक करब फर्स्ट टाइम अन्य जगह जखनी ट्रेक करतम ओके नीचे रेखे हमें और हजबैंड ऊपर जितम बाट आज के फर्स्ट टाइम ओके नहीं ट्रेक करब त सकाले ब्रेकफास्ट मैगी एसे गेछे तो आम्रा मैगी खे आमादेर ट्रेकिंग शुरू करब साथे थेको एकदम स्किप करबे ना किन्तु बेश जघन्य रास्ता एखान थेके आमादेरके ट्रेक करे जेते हबे। एखाने रास्तार अवस्था किन्तु भीषण ही खराब एकदम नीचेर दिके चले गेछे पुरो एबड़ो खेबड़ो रास्ता देखते उठार समय खूब कष्ट किन्तु बाबाई खूब सावधाने आसो भीषण ही खराब अवस्था रास्तार बयस्क क्यों थाकले किन्तु एखाने आसार चेष्टाओ करो ना। हमरा कच्छपे गति ट्रेक करच्चा काच्चा नहीं ना कच्छप थे ना कच्छपे गति भीषण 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 खराब रास्ता एर आगे ट्रेक करत खराब रास्ता कौ पाई मोटामुटी तो नेमे जाट उठार समय बुझे पार्छी भीषण कष्ट बेश एडवेंचरस लागछे किन्तु प्रचुर गाछ चारपाशे
ডলফিন নোজ লোকেটেড কোদাইকানাল সিটি থেকে প্রায় 8 কিলোমিটার দূরে, আর এর হাইট হচ্ছে 6,600 ফিট। আর এখান থেকে তোমরা আশেপাশের ভ্যালির একটা শ্বাসরুদ্ধকর ভিউ দেখতে পাবে। অ্যাকচুয়ালি একটা পাথরের নিচ থেকে আর একটা পাথর এমনভাবে বেরিয়ে থাকে যে দেখলে মনে হবে যেন একটা ডলফিনের নাক। এখানে বন্ধুরা একটা সুন্দর ভিউ পয়েন্ট আছে, আমরা এখানে কিছুক্ষণ দাঁড়াবো। আর এই দোকানটা দেখতে পাচ্ছ, এখানে অনেক খাবার টাবার পাওয়া যায়, স্যান্ডউইচ, ব্রেড অমলেট, মাশরুম স্যুপ। তো তোমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে এখানে খেতে পারো, তারপরে আবার ট্রেক করতে পারো। ট্রেকিংয়ের রাস্তাতে একটা ভীষণ সুন্দর ভিউ দেখা যাচ্ছে, ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি আমি, দাঁড়ো দেখছো অসাধারণ জাস্ট ভিউটা। আজকের আকাশ খুব পরিষ্কার, তাই জন্য এখান থেকে ভিউগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। নর্মালি বর্ষাকালে আসলে কিন্তু এগুলো তোমরা দেখতে পাবে না। ফ্রুটস ট্রাই করবো, দেখো এটা নাম জানি না, বললো যে টমেটোর মতো খেতে, খেয়ে দেখা যাক। খুব টক, এটা তেতো, জঘন্য খেতে। রাস্তার অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো যে এর কন্ডিশন খুবই খারাপ, আর বৃষ্টি হলে রাস্তা আরও খারাপ হয়ে যায়। তাই যারা মোটামুটি হাঁটাহাঁটির অভ্যেসের মধ্যে আছো তারাই কিন্তু এই ট্রেকে এসো। আর আসা যাওয়া নিয়ে প্রায় 3 কিলোমিটারের মতো রাস্তা, বাট যদি আস্তে আস্তে রেস্ট নিতে নিতে ট্রেক করো তো আশা করছি খুব বেশি কষ্ট হবে না। মজার ব্যাপার আছে, রাস্তায় যেতে যেতে অনেকগুলো খাবারের ছোট ছোট দোকান আছে, তো তোমরা একটু খেয়ে রেস্ট নিয়ে নিয়ে হেঁটে হেঁটে যেতে পারো, বাট অনেকটা টাইম লাগবে, তাতে কি আছে একটু হাতে টাইম নিয়েই এসো। ডলফিন নোজ পয়েন্টে এসে গেছি, দেখো এখান থেকে বোঝা যাচ্ছে কিছুটা পয়েন্টটা। আর আজকের ওয়েদারটা বেশ ভালো বলে পুরো সানি একটা ডে, তো এখান থেকে ভিউটাও খুব সুন্দর দেখা যাচ্ছে। বর্ষাকালে আসলে কিন্তু তোমরা কিচ্ছু দেখতে পারবে না, আর রাস্তাটাও খুব পিচ্ছিল হয়ে যায়, তো বর্ষাকালটা বন্ধুরা অ্যাভয়েড করো কিন্তু। আমাদের ডলফিন নোজ ভিউ পয়েন্ট দেখা হয়ে গেছে, আর এবার হচ্ছে সব থেকে টাফেস্ট কাজ, উপরে আরও 1.5 কিলোমিটার উপরে চড়ে কার পার্কিংয়ে যাওয়া। চলো যেতে যেতে তোমাদের সাথে কথা বলবো, বাট রাস্তায় মাঝখানে মাঝখানে দোকান তোমাদেরকে আগেই দেখিয়েছি, আমরা খেতে খেতে রেস্ট নিতে নিতে উপরে আস্তে আস্তে উঠবো, চলো।
ফেরার পথে আমরা এখানে একটু সময় রেস্ট নেব, খুব হাঁপিয়ে গেছি। তো আমি অর্ডার করেছি হচ্ছে চিজ স্যান্ডউইচ আর মাশরুম স্যুপ। এটা নরের মাশরুমই দিয়েছে দেখছি। তো এখানে রেস্ট নিয়ে তারপরে আমরা গাড়িতে উঠবো, চলো। ফাইনালি আমাদের ট্রেকিং কমপ্লিট হয়েছে। মোটামুটি 1.5 কিলোমিটার যেতে 1.5 কিলোমিটার ফিরতে 3 কিলোমিটার আমরা ট্রেক করলাম। খুব কষ্ট হয়েছে, বাট রাস্তাটা বেশ ভালো ছিল, ওয়েদারও ভালো ছিল, আর মাঝখানে মাঝখানে খাবারগুলো বেশ মজার। এবার আমরা গাড়িতে উঠবো, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ডেস্টিনেশনে, চলো যাওয়া যাক। কোদাইকানালের হোমমেড চকলেট কিন্তু খুব ফেমাস। তো এখানে আসলে কিন্তু কিছু চকলেট বাড়ির জন্য, বাচ্চাদের জন্য নিয়ে যেতে ভুলো না। আমরা এখন এসেছি এখান থেকে কিছু চকলেট, আর আমার ছেলে আচার ভালোবাসে, এখান থেকে কিনে নেব। বন্ধুরা, আমরা এখন এসেছি লাসেলের চার্চে, আর এটা 1863-তে তৈরি করা হয়েছিল। কালারটা তোমরা দেখতে পাচ্ছ, ভীষণই সুন্দর, সাদা আর ব্লুর মধ্যে। আর ভিতরে ছোটো ছোটো কয়েকটা দোকান আছে কিছু কেনাকাটির জন্যে। তো চলো তাহলে ভিতরে গিয়ে দেখা যাক। লাসালির চার্চ স্থাপিত হয় 1865 সালে, আর পৃথিবীতে লাসালিদের উদ্দেশ্যে বানানো এটা হচ্ছে সেকেন্ড চার্চ। আর একটা চার্চ আছে, সেটা ফ্রান্সে অবস্থিত। লাসালিদ অ্যাকচুয়ালি ভার্জিন মেরিরই আর একটা নাম। সাদা আর নীল রং দিয়ে ছবির মতো আঁকা এই চার্চটা, খুব ছোট্ট একটা চার্চ, কিন্তু ভিতরে কিছুক্ষণ বসলে তোমরা অনুভব করবে একটা পরম শান্তি। বন্ধুরা, কোদাইকানালের ট্যুর আমাদের এখানেই শেষ, আর আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ব্লগে। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলো না, আর যদি আরও বেশি ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে আবার অন্য ব্লগে।